হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমি দেখাবো আপনারা কি করে আপনার মোবাইলের মেমোরি 15 জিবি পর্যন্ত বাড়িয়ে নিতে পারবেন গুগল ড্রাইভের মাধ্যমে। তো যারা গুগল ড্রাইভ সম্পর্কে জানেন তারা তো জানেনই, আর যারা না জানেন তারা দেখতে থাকেন। তো বন্ধুরা, প্রথমে আপনার মোবাইলে যেতে হবে অ্যাপসে। তো এই দেখতে পাচ্ছেন এই যে গুগল ড্রাইভ। তো এই গুগল ড্রাইভটা সব মোবাইলে প্রি ইনস্টলেড থাকে, প্রায় সব ফোনেই এটা ইনস্টল অটোমেটিক থাকে গুগলের পক্ষ থেকে। তো আপনাকে যা করতে হবে, আপনাকে একটি জিমেল অ্যাকাউন্ট লাগবে এটা আপনার করতে গেলে। তো আপনি জিমেল অ্যাকাউন্টটা এটার মধ্যে যাওয়ার পরে জিমেল অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার জিমেল অ্যাকাউন্টটা অলরেডি লগ ইন আছে, আমি আগেই লগ ইন করে রেখেছি। আপনারাও শুধু জিমেল অ্যাকাউন্টটায় জায়গায় ক্লিক করে লগ ইন করে নেবেন। ওকে, এরপরে আপনাকে যা করতে হবে, আপনি যদি এখান থেকে চান যে আপনার কোনো ফাইল ইন্টারনেটে আপলোড করে রাখবেন, যেটা গুরুত্বপূর্ণ ফাইল, আপনার মেমোরিতে কম স্পেস আছে সেই জন্য নেটে আপলোড করে রাখবেন এবং পরে আপনার যে সময় প্রয়োজন হবে সে তখন ডাউনলোড করে নিতে পারবেন। তো আপনার এখানে অ্যাডে ক্লিক করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন, আপনি যদি এখানে একটি ফোল্ডার ক্রিয়েট করতে চান তাহলে ফোল্ডারে ক্লিক করলেই আপনার একটি ফোল্ডার ক্রিয়েট হয়ে যাবে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে ফোল্ডার ক্রিয়েট হয়ে গেলো। তো আপনি যদি কোনো ফাইল আপলোড করতে চান তো এই জায়গায় আপলোডে ক্লিক করবেন। আপনার যে যে দরকারি ফাইল যেগুলো আপনার পরে প্রয়োজন হবে হয়তো, তখন আমি ধরুন এই পিকচার যেটা আছে গুগল ড্রাইভে, এটা আপনি ইন্টারনেটে আপলোড করে রাখবো এবং পরে ডাউনলোড করব। তো এখানে জাস্ট ক্লিক করব, ওকে অ্যালাউ করে দিবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার এখানে আপলোড হচ্ছে। ওকে, আমার আপলোড হয়ে গেছে। তো আপনার মোবাইলে যদি এই পিকচারটা না থাকে, আপনি যেটা আপলোড করেছেন সেটা যদি আপনি আবার পরে এখান থেকে ডাউনলোড করতে চান তাহলে এখানে ছবিতে ক্লিক করবেন, জাস্ট থ্রি ডট লাইনে ক্লিক করবেন। এরপর দেখবেন এখানে ডাউনলোড অপশন আছে, তো এখানে ক্লিক করলে আপনার ফটোটা আবার ডাউনলোড হয়ে আপনার মোবাইলে স্টোরেজ হয়ে যাবে। তো বন্ধুরা, আপনার যদি মোবাইল থেকে সব কিছু ডিলিট হয়ে যায় তখন আপনি এখান থেকে আবার ফিরিয়ে আনতে পারবেন সব কিছুই। আপনার শুধু আপনার জিমেল অ্যাকাউন্টটা লগ ইন করে আবার আপনি এটা লগ ইন করলে আপনার এখান থেকে সব ফাইল আবার ফিরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এখানে আপনারা যদি এখানে অটো আপলোড দিয়ে রাখেন, যেখানে আপনি যখন কোনো পিকচার বা ছবি তুলবেন বা কোনো ফাইল যদি সিলেক্ট করে রাখেন, সেটা আপনার ওয়াইফাইতে কানেক্ট করলে অটোমেটিক আপনার আপলোড হয়ে থাকবে, আপনাকে কিছুই করতে হবে না। আপনি যখন ছবি তুলবেন আপনার ওয়াইফাই কানেক্ট হলে অটোমেটিক আপনার এখানে আপলোড হয়ে যাবে এবং পরবর্তীতে আপনি যখন দরকার পড়বে তখন এখান থেকে আপনি ডাউনলোড করে নিতে পারবেন। তো এখানে আপনার যদি অটোমেটিক আপনার আপলোড করতে চান তাহলে এখানে যাবেন, এখানে নিচে দেখতে পাচ্ছেন সেটিং। ওকে, সেটিংয়ে যাওয়ার পর এখানে দেখছেন অটো অ্যাড, আপনার এখানে নিচে জিমেলটা দেওয়া আছে। তো এখানে আপনি অটো অ্যাডে অন করে দিলে আপনার যা যা ছবি তুলবেন, যা ফাইল থাকবে সব কিছু আপনার অটোমেটিক এখানে আপলোড হয়ে থাকবে এবং পরবর্তীতে আপনি এখান থেকে ডাউনলোড করে আপনার নিজের ব্যবহারযোগ্য করে তুলতে পারবেন। তো বন্ধুরা, এইভাবে আপনি আপনার 15 জিবি মেমোরি বাড়িয়ে নিতে পারবেন। অথচ আপনার মোবাইলে 15 জিবি মেমোরি খালি হয়ে গেল। তো এখান থেকে আপনি স্টোরেজ আরও বাড়িয়েও নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে আপগ্রেড স্টোরেজ। তো এখানে আপনাকে গুগলকে টাকা পে করতে হবে এখানে যদি আপডেট করতে চান, আর আপনি এখানে 15 জিবি একদম ফ্রিতে পেয়ে যাবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে মূল্য দেওয়া আছে 100 জিবি 150 টাকা প্রতি মাসে। এখানে 2 টিবি 10 টিবি 20 টিবি, এখানে 30 টিবি পর্যন্ত আছে। এখানে 24,200 টাকা প্রতি মাসে দিতে হবে 30 টিবির জন্য। তো এখানে আপনি 15 জিবি জাস্ট একদম ফ্রিতে পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।